হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার চ্যানেল মিস্টার অ্যান্ড মিসেস সরকার ইউকে। আমি জেরিন। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি আমাদের এই বাসার পাশে একটি মাঠে, যেখানে কিনা ফায়ারওয়ার্ক হবে। এভরি ইয়ারই নভেম্বরের ফার্স্ট কিংবা সেকেন্ড উইকে এটা হয়ে থাকে এই একই জায়গাতে। তো প্রথমে বনফায়ার হবে অ্যান্ড দেন ওরা ফায়ারওয়ার্কটা করবে। তো আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছে। এখন এত মানুষ এটাতে জড়ো হয় যে গাড়ির পার্কিং পাওয়াটা বেশ কঠিন। তো আমরা কোনো রকম একটা জায়গায় গাড়ি পার্ক করে যাচ্ছি। তো আমরা যেতে যেতেই অলরেডি দেখতে পাচ্ছেন যে শুরু হয়ে গিয়েছে। আমরা আরেকটু আগে আসলে হয়তো প্রথম থেকেই দেখতে পারতাম। অনেক বেশি মানুষ হচ্ছে মাঠের ভেতর। তো আমরা মাঠের ভেতরে আপাতত যাচ্ছি না, আমরা রোডের পাশে থেকেই দাঁড়িয়ে দেখবো। বেশ অনেকক্ষণ লাগে এই ফায়ারওয়ার্কটা হয়, কমপক্ষেও 10 থেকে 12 মিনিট চলতে থাকে। তো বেশ একটা লম্বা সময় যাবতীয় দেখার একটা সুযোগ আছে। আমরা সবাই রাস্তার কর্নারেই দাঁড়িয়ে দেখছি, আর আমার হাজবেন্ড আমার মেজো বাচ্চাকে নিয়ে গিয়েছে হচ্ছে মাঠের ভেতরে। ও ওখানে যেতে চেয়েছে, তো আজান যেতে রাজি হয়নি, এই জন্য আমার হাজবেন্ড ওই আরাফকে নিয়ে গিয়েছে ওখানে। তো আমরা আর কেউ যাইনি, আমরা এখান থেকে দেখছি। আমাদের সাথে আজকে আমাদের একটি গেস্টও এসেছে, খুব ছোট্ট একটি গেস্ট, নাম তার জান্নাত। আমি দেখছিলাম যে এত সব দেশে আবার ভয় পাচ্ছিল কিনা, বাট দেখলাম যে না, সে তার খেলাধুলা নিয়ে ব্যস্ত। আমরা যখন ছোট ছিলাম আর বাংলাদেশে যখন শবে বরাত হতো, তো আমরা এরকম তারাবাতি, মরিচা বাতি এগুলো খুব জ্বালাতাম ওই রাতে। মনে হতো যে এটাই একটা উৎসব। তো এই বাচ্চাদের হাতে তারাবাতিগুলো দেখে আমার বারবার ওই কথাটা মনে পড়ছিল যে আমাদের ছোটবেলার দিনগুলো কত সুন্দর ছিল। এখানে যে আগুনটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বনফায়ারের কারণে। একটা সাইডে বনফায়ার হয় এবং অন্য একটি সাইডে হয় হচ্ছে ফায়ারওয়ার্ক। আহনাফ এসে যেখানে দাঁড়িয়েছিল সে একদম ওদিকে দাঁড়িয়ে রয়েছে, কোথাও নড়ছে না, কারণ সে এখানে এসে একদম সারপ্রাইজড। এগুলো কি হচ্ছে এখানে এত সুন্দর দেখতে, যা সে এর আগে কখনো দেখেনি। আহনাফ জন্মের প্রায় 8-9 মাস পরেই আসলে এই করোনার ব্যাপারটা আসে এবং লকডাউন, এগুলো আমরা ফেস করি। সো অনেক কিছুই অ্যাক্টিভিটিস এখানে বন্ধ ছিল, যার কারণে ওকে নিয়ে যাওয়ার সুযোগটা আমাদের হয়নি। এখানে যে শুধু ফায়ার ওয়ার্কটা হয় তা নয়, এখানে একটা ফান ফেয়ারের ব্যবস্থা করা হয়, সাথে কনসার্টের আয়োজন করা হয়, ফুড কোর্টও থাকে। বাট এই সব কিছুই আসলে লাস্ট 2 ইয়ার্স যাবৎ আমরা মিস করেছি, কারণ 2 বছর এই জিনিসটা হয়নি এখানে, এই আয়োজনটা। তো এবারও আমরা ভেবেছিলাম যে হয়তো বা হবে না, বাট কিভাবে হলো এবার, তাই চিন্তা করলাম যে এতদিন যেহেতু যেতে পারিনি, তো আজকে ঘুরে আসি। বাট এখানে এবার ফান ফেয়ারটা হয়নি, আর কনসার্টটাও এখানে আয়োজন করা হয়নি, এবার শুধু ফায়ারওয়ার্কটাই করা হয়েছে। ফায়ারওয়ার্ক শেষ, আর ভেতরে যারা গিয়েছিল তারা এখন সবাই একসাথে বের হওয়ার কারণে একটা বিশাল বড় কিউ লেগে গিয়েছে। আর আরাফ এবং ওর আব্বুর জন্য আমরা ওয়েট করছি এখানে, ওরা ভেতরেই আছে, তো ওদের বের হতে একটু টাইম লাগবে।
এই রোডের সাইডেই বাচ্চাদের কিছু খেলনা বিক্রি করছে, তো আমাদের বাধ্য হয়ে ওখানে যেতে হচ্ছে, বিকজ বাচ্চাদেরকে যদি এখন কিনে না দিই, যেহেতু ম্যাক্সিমাম বাচ্চাদের হাতে হাতেই খেলনা, কিনে না দিলে এখন ভীষণ কানাকাটি শুরু হয়ে যাবে। যদিও আমরা চাইছিলাম না এই ভিড়ের মধ্যে যেতে, বাট না যেয়ে উপায় নেই। আমরা বাসার দিকে রওনা হয়েছি। বেশ অনেকক্ষণ আমাদের ট্রাফিকে আটকে থাকতে হয়েছে, যদিও জায়গাটি আমাদের বাসা থেকে বেশ ভালোই কাছে। তারপর যেহেতু একই সাথে সবাই বের হয়েছে এবং ম্যাক্সিমাম মানুষ গাড়ি নিয়ে গিয়েছে, সবগুলো গাড়ি একসাথে বাসার দিকে রওনা হওয়ার কারণে রোডটা একটু ব্লক হয়ে গিয়েছে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই যেখানে থাকবেন ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।